Alhamdulillah, alhamdulillahilladhi kafa wassalatu wassalamu ala rasulillah sallallahu alayhi wasallam. Amma ba'd, faqad qala Allahu tabaraka wa ta'ala fil Qur'an al-Majid wal Furqan al-Hamid. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir Rahim. ورتل القرآن ترتيلا فقد قال النبي صلى الله عليه وسلم القرآن حجة لك أو عليك أو كما قال عليه الصلاة والسلام صدق الله المولانا العظيم وصدق نبيه الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته. Respected viewers of DEEN TV, welcome to another lesson of Qari Al-Quran. I sincerely hope that you're in good health, wherever you're watching this program from, and thank you for joining me today. Let us all praise Allah the Almighty who has given us the ability to take part in another lesson of the glorious Quran by saying, Alhamdulillah. Respected viewers, brothers and sisters, inshallah we will continue our juz amma. And today we'll be doing the second part of Suratul Abasa. Inshallah, we'll be doing from verse number 12 till verse number 29, insha'Allah ta'ala, bi'idhnillah. Alhamdulillah, previously, just recently, we've gone through the surah with the translation and brief commentary. So, because the lessons were quite long, and a lot of people couldn't get through, so that's why we are repeating this surah again. So this is more like a revision, inshallah. So today, inshallah, we'll listen to the recitation and look at the rules that apply in our today's lesson, and thereafter, straight away, we'll go towards your phone calls. Jazakumullah khairan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Shomanito, DEEN TV, Darshik Bang Bunar, Alhamdulillah. Rabbul Alamin wa lak lak shukriya zirabul alamin amrari qari ul qur'an or tat qur'an al kareem ul araqta dar sirmiddi shariqo wa tawfiq dan for my son. Amra Rabbul Alamin wa darbar shukriya zanai amra shubay khoi alhamdulillah. Shabandi darshak ashakriya afna zizikhan teki program dekhra bala asun shustu asun. Ar ee du amra shub shub afna lagi khori. Allah Rabbul Alamin after our family member shobai re Allah zano Allah amnar moddhe hifzer moddhe protection er moddhe rakhun ebong amra ei Quran er babarakat majlis theke amra dua kori je amrar moddhe joto shob bhai bonen holo oshustho asun bemar azar asun Allah zano shifa an kamilan ajila mustamira dan farmay bishesh kori amrar qariul Quran amra darshok bhai bonen er moddhe jara oshustho asun Allah is not a report, no shifa dan for mine, a Quran or Borkote. Among our marhumin, my Armanush, the Rakor, Rashi, Gisantar, Kobor, Rizun, Allah, Rauda, Tum, Riadil, Jannah, Banayadin, Amin, Yarab al Alamin. Shaman Doshak, Amra, inshallah, ask a Juz Amma, continue Hormu, among Juz Amma, Surah, Abasar, Dityong Sho, or Tat, Bar number, Ayat Tekinia, Untrish number, Ayat present of Raske. Practice hormo. Alhamdulillah, amra idanigi e sura tilawat korsilam, tarjuma ebong shongkhipto akare tafsirer shohit amra study korsi. To jehetu sobokgulo onek lomba lomba asil, amra ei surata oneke tilawat shunaite parchen na, to abar ekta repeat korlam. To ajke inshallah amra tilawat shunbo ar je rules gulo ache egulo ektu dekhe nibo ar tarpor pore inshallah apnader color dike jaibo. Jazakumullah khairan. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة
قُتِلَ الْإِنسَانُ مَا أَكْفَرَهُ مِنْ أَيِّ شَيْءٍ خَلَقَهُ مِنْ نُطْفَةٍ خَلَقَهُ فَقَدَّرَهُ ثُمَّ السَّبِيلَ يَسَّرَهُ ثُمَّ أَمَاتَهُ فَأَقْبَرَهُ ثُمَّ إِذَا شَاءَ أَنْشَرَهُ كَلَّا لَمَّا يَقْضِ مَا أَمَرَهُ فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأما أنبتنا فيها حبا وعنبا وقضبا صدق الله العظيم. I'm just referring to it. If you look from the top, ثمان نون ساكن إخفاء شاء مدل متصل ذكرى. Ended the amra, stop hormu, ikano, wakfe, lazim. Is the ayatul refresh to mim dekhra, ikano, must stop, amra stop hora lagbo. Fi ekhal lamba, suhufim, ezagat, last time oneke, suhufim, hu lomba horia hoin. To lomba horbana, sadbesh su, hapesh, hu, suhu. Suhufim, fi suhufim. فعن إسا تنوين تنوين فرميم أي سي إدغام مع غنى مكرمة زين ستوب خوري رام تا ها أوزي بو آر وقف الإسكانو يبو آر كنتين نقول لي تعن إسا تنوين تنوين فرميم أي سي إدغام مع غنى مكرمة مرفو فاو وبشفو إغالي فرمبا عاتم تا هزا تنوين أفزا تنوين اسميم إدغام ويد غنى مطهرة آر أي ها أولوغي Suta ha. Our thought is full mouth letter. And the amra stop all around ta ha oizibo. Zudin khayu continue horta sign. Toile tanwinor for a ba I say amra ikhlab. Is the suta ta mim dekhra. Toile emato was tamra formu. Mutahara tim tim bi ay di dal yazir di ikhalif lamba. Safara taratari. Kiramim. Mim has ra is a full mouth and one alif long due to the alif madda. Mim has a tanwin after the tanwin is letter ba, so we'll apply the noon second tanwin iqlab rule, which is converting the noon sound into a mim sound and reciting with nasal sound. Kiramim barara, both of the ras are full mouth and we stop with waqfil iskan. Qutila al insanu. Insan shop do one zaga they say ilul nun sakin ikhfa arsin al zursa ikhalif lamba ma tin alif lamba madul munfasil akfara taratari am stop hormu min ay shay'in min ay ida munara wa yazer yi oy last time one ge I khoisoin to I khoi bana I oile hamza zer oy I ar yazer oy yi And we can mean nun sakin is hard to hamzaike. Shai in shai ya lean, soft and swift. Hamza nise tanwin, tanwin for a khai se, okhano tanwin amra is hard khori for mo. Khala qa, kha, full mouth dada qaf, full mouth dada. Min nun sakin for a rafta nun ise, idgham ma'a gunna. Min nut fa, full qalqala and full mouth dada at the end. We'll stop here. On the ta, and that is waqf al-mutlaq and the round ta will turn into a ha. Qalaqahu khaf al-madhara, qaf al-madhara, qaf al-madhara and the ha has upside down pitch.
So we will pronounce it one alif long as it represents waw madda. فَقَدَّرَ قَفْ فُلْ مَطْ لَتَ دَلْ شَدَّ double letter double sound and end it I'm going to stop it this is ultra page it is the same رَحْ أَمَلَخَنْ and continue it فَقَدَّرَهُ إِخَلِفْ تَنْ لَمْبَى original زَخْتَى سَيْكْتَى تَخْبُ ثُمَّس مهم شدد واجب غنى أكمل غنى يَسَّرَ stop it أَمَلَخَنْ and continue it يَسَّرَهُ ثُمَّ ثم ميم مشدد واجب غنى اكمل غنى ما ترى تري اما ميم الف زور ما اخالف لومبا امرا لاست تايم اور سبخور مدي اونخه زي اما تاهو املان خرزن اما تاهو ميم الف زور ما اخالف لومبا تاهو حرف الالتا بيش فاق قاف ويل برونس ويز قلقله بار را فول مات اند ات ذا اند ويل دو وقف بال اسكان ثم مي مشدد واجب غنى اكمل غنى اذا ذال soft خوريا امرا اوچارن خور ملائم خوري اري خلف تاينا زيتو الف مده شاء مدل متصل ان شرع نون ساكن فرشين ايسه اخفال لتا امرا نون ساكن ده اخفا خورمو كلا اخلف لمبا لما لم اخويلو كي مي مشدد غنى اري فر ما যেহেতু মদর লেটার আইসে লাগে জবরে এখালিফ টাইন আমরা ফরমু লাম্মা ইয়াকুদি ইয়াক কারফুরফরে কাফুরফরে কলকলা করমু আরদি তাড়াতাড়ি কুইকলি মা আমার যাই বাগি ইয়াকুদি মা ওমলা হান সাউন্ড হইতো মা মাদুল মুনফাসিল উইথ স্ট্রেচ থ্রি আলিফ লং আমারা রা ফুল মাউথ এট দ্য এন্ড উইল ডু আ ওয়াকফ বিল ইসকান মিনিং The last letter will become a sakin. Fal yang buril nun sakin ikhfa wa full mouth letter arra empty mouth. Insanu on ikhbara ise ila lamurufra khadazo wa rekhalif lomba ta'a fa full mouth letter ayn middle of the throat one alif long due to the alif madda ta'a mihi. If you continue maddul munfasil three alif long and if you stop then it will become a sakin ta'amih stop khulle and continue khulle thin alif lam ba khuriya ta'amih anna umulahad an nun mushaddad wajib ghunna akmal ghunna na ikhalif lam ba sabab sad full mouth letter dithiyo ba ulogi jazam avasthay amra khalkhala khurmu sabab nal nal ikano nunor pore alif ase arokta alif ase তো আমরা এগুলা উচ্চারণ করতাম নাই নুনরে সাথে সাথে লামর সাথে আমরা জয়েন করলুম লম্বা না করিয়া সবাব নাল নাল ওমলাহান মা মাদুল মুত্তাসিল সারেল লম্বা আর আ শর্ট সাউন্ড সব্বা এখানে স্টপ করলে আমরা মধ্যে ইবাজ অর্থাৎ দুই জবর উপরে আমরা স্টপ করলাম এক জবর যাইব কি এখানে টানিয়া ফরতাম হইব আর যদি কেউ কন্টিনিউ করতে চাইন এমত অবস্থায় তানুইনর ফরর অক্ষর দেখবা তানুইনর অক্ষর ফরর অক্ষর কিতা মনে করবা যদি কেন আয়াত নাই কন্টিনিউ বেলার তো আয়াত নাই অমলাহান আমরা দেখবো তো এলে সা আইসে সা হইল কি ইখফাল লেটার তো আমরা করবো যে কন্টিনিউ করার বেলায় সব ফুম্মা অমলাহান মি মুশাদাত ওয়াজিব গুনা আকমাল গুনা বাট মা শর্ট রাখবা শাকক কফ দুইটা কালকাল মানে দ্বিতীয়টা কালকালা করমু আর দুই কাফ মোটা করে উচ্চারণ করমু নাল নুন রে লামের সাথে জয়েন করলিমু তাড়াতাড়ি আর রা ফুল মাউত ওয়াদ ফুল মাউত আর তাড়াতাড়ি শাক স্টপ করলে মধ্যে ইওয়াজ এখালিফ টানি আমরা স্টপ করমু আর কন্টিনিউ করলে ইখফা হইব যেহেতু তানবিনের ফরে ফা আইসে ফা আম নুন সাকিনের ফরে বা আইসে ইখলাব শুধু এক লেটার নুনসা কিনর আর তানবিনর ইডিওলজি লেটার বা নুনসা কিন অথবা তানবিনর পরে লেটার বা আইলে ইকলাব করা হয় ফাল্টি দেওয়া হয় খিতা ফাল্টাই নুন সাউন্ডে ফাল্টাই খিতায় ফাল্টাই মিম সাউন্ডে পরিণত করি ও যে ছোট একটা মিম লেখা আছে আর নেইজাল সাউন্ড এটা গুণনা সহিত করবো ফা আম বাত না নুন আলিফ না এক আলিফ লাম বা ফি ওয়ান আলিফ লং হা ওয়ান আলিফ লং হাব্বা ইফ ইউ স্টপ مد العوز one alif will stretch and stop
However, if you continue, then you'll have to see what is the next letter appearing. So the next letter appearing is wa'ina, waw. So now we know after noon, sakin, or tanween, if any of the four letters, yanmu, ya, noon, mim, waw, appears, then we will do idgham with gunna. In that case, we will read habbaum, wa'inabaum, wa'ina ayn, golam azghantaki, na shu'san. Bar, ufre tanween, tanween, ufre waw, I say, idgham ma'a gunna for khulmu. وَعِنَبًا وَقَبْبًا إن دي مدد عارض أرقاف بعد ديوتو يلوغي فول ماث لاتر إن دي مدد عيوز إخليف تاني نام را إكنا ستوب خورمو أشياء قولي رولز قولنا بوچون hope you understood the rules. However, if you missed any of the rules or you did not understand any particular rule, please by all means ask me, inshallah I'll be more than happy to explain to you again. Jazakumullah. أمرا يخون شرح شرح أفنا را كولور دي كزايموكي দেখি আমরা সাথে আমরা সর্বপ্রথম কলার খেয়ে আসুন লাইন আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত। ভালো আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবার শুনে আইলুক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا. মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর তেলাওয়াত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তেলাওয়াত কোরআনুল কারীমের এই সুন্দর মেহনত আল্লাহ কবুল আমল জোর ফরমাউকা। ওমর খান সহিহ করে সুন্দর করে সমস্ত কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করে আল্লাহ তৌফিক দান ফরমাউকা। এই কোরআনুর নূর দিয়ে আল্লাহ অন্তর মুনাব্বর করে দেওকা, বারাকা দিয়া আল্লাহ গড়রে ফ্যামিলি মেম্বার সবাই রে আল্লাহ মাবরুক বরকতময় বানাইয়া দেওকা, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা নেক্সট খোলোর দিকে যাই গিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? জি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ, দোয়া করেন জানো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সবক শুনাইলো গা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. فمن شاء ذكره في صفوف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفره من أي شيء خلق من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره
kallamma yaqdi ma amara falyanzur al insanu ila ta'ami amma sababna al ma asabba sabba e khalif lam bagur mu duizo barur re sabba thumma shaqaqna nal thumma shaqaqna al arda shaqqa fa'ambatna fiha habba wa'ina naban waqadba وَعِنَبًا وَقَضْبًا وَعِنَبًا نَبًا وَقَضْبًا ما شاء الله كو شندر تلاوت خرسون جزاكم الله وعليكم السلام ورحمة الله وبركاته الله رب العالمين أفضل شندر تلاوت قرآن رأي محنة الله قبول منظور فرماوك الله رب بيتو كلام سي شندر خوري تلاوت خرار الله شهز خريدوك آسان خريدوك এবং এই কুরআন ও হিদায়াত উপর আল্লাহ সব সময় রাখুক আমিন ইয়া রাব্বুল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই কি ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম হ্যালো আসসালামু আলাইকুম হুজুর আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জি হুজুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবক শুনাইলুকা জি হুজুর أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة بأيد سفرة كرام بررة كرام بررة بعرف رزبر كرام بررة بعرف ري بعرف ري زبر زبر زرناي بچوني راري فلمات خربا كرام بررة بل لمبا خربنا بررة كرام بررة قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره خلقه فقدره ثم السبيل يسره ثم أماته ثم أمته فأقبره أي آيات أميزة خوي أفن شنداني ثم ميم مشدد غنى ما باتي خوري بات آ বাটি এরপরে মা লম্বা মিম আলিফ জোর মা আমা বুঝছনি সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা يفدي ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا
آتنا فيها حبا وعنبا وقضبا. ما شاء الله كوشن دوتي لا تخشون زي آياتو يو ثم أماته فأقبرا و آيات আচ্ছা ও নিজের টাইমে ওগুলা একটু ইয়ে করে নিবা আর আরো আয়াত হলো 16 নম্বর আয়াত কিরামিম বাররা বাররা বারুফরে জবর দিয়া আর হেসে দিয়ে তিনটা রা কইলিছ তো হয়তো বা আপনার চশমা ফিন্দা বালাল দেখিয়া আর খখবার জফিলি বা তখন আর এখানের মধ্যে আপনার উচ্চারণ করতে সমস্যা হইতো না ইনশাআল্লাহ ঠিক আছে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه أن صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا. ما شاء الله شندور تلاوت خصوصا 27 نمبر آياتو ফি হা ফিও এখানে লম্বা হাও এখলাম লম্বা আর ও যে 25 নম্বর আয়াত আন না নুন মুশাদ্দাদ ওয়াজিব না এর ফলে না এখালিফ লম্বা ঠিক আছে জাযাকুমুল্লাহ অনেক সুন্দর তিলাওয়াত হোসেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কোরআনের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাওকা ফ্যামিলি সহ বাইরে আল্লাহ নেককার দিনদার বানাওকা খাস করে আমরা দোয়া করি আল্লাহ যেন এই কোরআনের বরকতে আল্লাহ পরিপূর্ণ শিফা দান ফরমায় নেয়ামতে যে তন্দুরুস্তির যে নেয়ামত দিয়ে আল্লাহ মালামাল করে দেওকা ফ্যামিলি সবাই আল্লাহ নেককার দিনদার বানাওকা আমিন ইয়া রাব্বাল আলামিন সম্মানিত দর্শক আমরা ছোট একটা বিরতি যাওয়া লাগে ইনশাআল্লাহ বিরতি থেকে আবার আপনারা সবার শুনবো আমরা সাথেই থাকবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দিন টিভি দর্শক বা আপনারা আলহামদুলিল্লাহ বিরতির পর আবার আপনারা খিদমতে হাজির হয়েছি আপনারা দেখরা কারিল কোরআন এবং আজকে আমরা জুজ আম্মার সূরা আবাসার দ্বিতীয় পার্ট অর্থাৎ 12 নম্বর আয়াত থেকে নিয়ে 29 নম্বর আয়াত পর্যন্ত আমরা প্র্যাকটিস করলাম আমরা ইনশাআল্লাহ এখন সরাসরি আপনার কোলের দিকে যাইমুকে দেখি আমরা সাথে এই মুহূর্তে খেয়ে আসুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম যে সময় কলার আপনার ট্রেন আইসে এখন আসসালামু আলাইকুম আমরা দুঃখিত আমরা আসলে বারবার আপনার কাছে আবেদন করি রিকোয়েস্ট করি যে বিশেষ করে
যখন আমরা বিরোধী যাই, বিরোধীতে কি আওয়ার পরে আমরা প্রথম কলটা দেখা যায় অনেক টাইম মিস হয়ে যায়। তো আপনারা দয়া করে যারা লাইনও অপেক্ষমান থাকবা, তো বিরতিতে আমরা গেলে একটু খেয়াল রাখবা যাতে করে বিরতি থেকে আমরা আওয়ার সাথে সাথে আপনি একটু খেয়াল রাখবা যে আপনার ট্রেননি নেক্সট, তাতে করে আপনার এত কষ্ট করে লাইনও থাকিয়া আপনার এই চান্সটা আপনি মিস করতে নাই, আর আমরাও এখানেও এত সময় আমরা এখানেও নষ্ট হইতো নাই, যাতে করে আমরা নেক্সট আরও একটা খোললো তাড়াতাড়ি যাইতাম পারি। في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أقفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره سبيل لازي لازي لا لمبوي بني جينا بطيب quickly يسره جاي باقي ثم السبيل يسره بايا زر بي اخون بي زخت لمبا سلکتا بطي خلی سون ثم السبيل يسره ثم أمته فأقبره ثم إذا شاء أنشره كلا لما يقضي بطي আর লাম্মা লম্বা এর আগর লাম্মা ইয়াকদিমা আমারহ ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহ ইন্না সাবাবনাল মা সাব্বাহ আন্না সাব্বাহ এখালিফ লম্বা জি ঠিক আছে। আপনি যদিন আমার কথা শুনেন না তাহলে আপনার তো মানে পরিবর্তন হইতো নাই না নি, আপনার সংশোধনগুলো তো সম্ভব হইতো নাই। তো আপনি আমার যদিন আমি যে কারেকশন করি এখানে আপনি যদি খেয়াল করেন না, আপনি যদি ফোরতে থাকেন তাহলে তো আপনার ফোরার এই চেঞ্জ হইতো না, বুঝছেন নি? জি জি ঠিক হইতো না। ইন্না সাদাবনা আসবাহ সুম্মা শাক্কাকনাল আরদা শাক আচ্ছা আপনি ও যে লম্বা বাটির কিন্তু আপনার অনেক মিস্টেক, আপনার যে লম্বা যেখানো মাদ আছে এখানে আপনি মাদ খররা না, আর যেখানো মাদ নাই হারাকাতের বেলা আপনি লম্বা করে দিলেন, বুঝছেন নি? তো বাকি না বাকি দেখবা, বাট আপনি যখন জানো চেষ্টা তো করলাম হুজুর পারলাম না না, এখন আপনি চেষ্টা যে আপনি যখন ফোড়া শুনাইবা মানে অন্য অন্য যারা ফোড়া শুনাইন, আমি যখন তারা একটা মিস্টেক কই তো তারা স্টপ হয়ে যায় না নি, স্টপ হইয়া তারা শুনোইন, এরপরে আমি যখন একটা জিনিস খোয়া দিলাম আপনি খোয়া খোয়ার আমার কথা শেষ হওয়ার আগে আপনি যদি আবার ফোড়া আরম্ভ করে দেন তইলে তো আপনার মিস্টেক হইব আবার, কেন আপনি তো কথা বুঝছেন না, বুঝছেন নি? ঠিক আছে ইনশাআল্লাহ। তো আপনি আরও প্রোগ্রাম দেখবা, অনেকটা মিস্টেক সবগুলো আমি এখন দৌড়াতে গেলে অনেক সময় লাগবো, তো আপনি প্রোগ্রাম দেখতে থাকবা আর হয়তোবা রিপিটও আপনি দেখিয়া এগুলো সংশোধন করবা ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনে
صحیح সুন্দর করে তেলাওয়াত করারে ইজি করে দেও কা আসান করে দেও কা এবং এই কোরআন আর বারাকাত দিয়ে আল্লাহ গড়ে মবরুক বানায় দেও কা আমিন ইয়া রাব্বাল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছে রাব্বিল্লাহি হুজুর জি শুনাই লোক রাদিও দলে হরমুজ ঠিক আছে ইনশাআল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن شاء ذكره في صحف مكرمة صحوز صحو اسكي بيجين انت كي دخسلاني تو الى اي زكاه تامي كتاب الاسلام في صحف يعني হার উপরে যে পেশ আমি খুঁজলাম যে লাস্ট টাইমর যে আমরা পড়ছিলাম আমি যে একটা পাইছি যে প্রায় মানছে সুহু হারে লম্বা করে ফোড়েন ও জায়গাতে আমি স্পেশালি এখানে এই তো দ্বিতীয়বার নেয়নি এর লাগে আমি খুঁজলাম যে ও জেতা জায়গায় তো আমি দেখছি যে অনেকে সমান জায়গাত মিস্টেক করেন ওখটারে লম্বারে ওখটা করলেন ওখটারে বাড়তি করলেন ওমলা খান এই জায়গাগুলো আইডেন্টিফাই করিয়া আমি কই বুঝছেন নি এর লাগে আপনারা বিগিনিং স্পেশালি আমার লেসনও আপনারা ওই যে তিলাওয়াতর ফরে যে আমি রুলসগুলো বুঝাই তো আপনারা ও সময় কিন্তু যারা ফোকে সম্ভব হইব মানে দেখবেন একটা আপনারা বেনিফিটেড হইবা বুঝছেন নি ফি আমি ওখানে যে সময় আমি এক্সপ্লেন করি রুলস হল আমি ও জায়গাত স্পেশালি আমি কইছি আজকে আপনার হয়তো রিপিটও দেখবা আমি কইছি ফি সুহুফিম এরপরে আমি কইছি যে অনেকে এই জায়গা সুহু হুরে হার উপরে যে পেশটারে লম্বা করে হই লম্বা করবা না বাড়তি রাখবা সুহুফিম অমলাহান ঠিক আছে ফি সুহুফিম মুকাররামা ফি সুহুফিম মুকাররামা মারফুআত মারফু আতিম মুতাহারা বিআইদি সফারা কিরা মিম বারারা ثم إذا شاء أنشره جي كلا لما يقضي ما أمره فلينظر الإنسان إلى طعامه إذن زخن أمرا ستوب خور منني تخن لمبوي تو ناي তখন হইব কিতা ও যে হার নিচে খাড়া জের আছে একটা কিতু হইব জজম হইব তো মিম হাজের সাউন্ড কিতু হইব মিম হাজের মিম নিচে জের নাই নি আর হার উপরে তো হইলো জজম তাহলে মিম হাজের মে ফাল ইয়ানজুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবানাল মা আসাব্বা ثم سققنا الأرض سقا
فأنبتنا فيها حبا وإنبا وقدبا. ঠিক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত করছেন। জি দাও কা ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ। রসুল ভালো আছে একটু? জি আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কা ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সুস্থ হই তুমি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। জি জি। বড় বড় খবর কি যা? বিসমিল্লাহির রহমানির রহিম فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفره من أي شيء من كانوا خلقه من زي نون ساكن أمرا إيه ده فرشت هوري فرموزر فرشت هوري خنه because حمزايز ما شاء الله ما شاء الله تيجي زي من شيء شيء خلقه اي من اي شيء الشيء نور هتوي اظهار হইব এখানে তানউইনর পরে হিকানো হইছে খা ইনো হইছে হামজা তো হামজা হা আইন হা গাইন খা সোটা কো নাইনি তো এখানো ফয়লাটার নুন সাকিনো ইজহার আর হামজার নিচে যে তানউইন শাইইন আউটো আউটো ইজহার দুইটা ইজহার আর আমরা ফরমু মিন আই শাইইন খালাকা মিন আই শাইইন খালাকা মিন নুতফা خلقه فقدره ثم السبيل يسره سبيل আছে লালম বইব নি তো কুইকলি ও যেন ওয়ার্ডের এন্ডে দি লম্বা কিউ লাগি হয় ও যে আমরা নেক্সট ওয়ার্ড তাড়াতাড়ি হই না তো নেক্সট ওয়ার্ড তাড়াতাড়ি হই বা ثم السبيل يسره ثم السبيل يسره جي ثم أماته عالم بيبني ثم جنا ثم أماته فأكبره ما شاء الله ثم إذا شاء أنشره كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا سببنا الماء صبه صبا إكانو يخلي لنبا أوزي دوي زبر رفرة تملي مدى عوز دوي زبر رفرة تملي كتو يبو إخ زبر زي بوغي على خليف تانيا أمرا شتوب خورمو تو إكانو با خويا صبا إخ خليف تانيا أمرا شتوب خورمو أنا سببنا الماء صبا ثم شققنا নাল তাড়াতাড়ি ও যে সবাব নাল তাড়াতাড়ি এখানে ও একটা আমরা নেক্সট ও যে লামর লগে জয়েন করব তাড়াতাড়ি জয়েন শাকক নাল সুম্মা শাকক নাল আরদ শাক فأنبتنا فيها حبا في يه خلف لمبا خنه يا مد داسه ار هاو يه خلف لمبا زهتو الف مد داسه دو يوتا يه خلف لمبا
فيها حبة فيها حبة وإنبا وبنا وعنبا قضبا وقضبا وعنب عين وعنبا وقضبا وعنبا وقضبا ما شاء الله ما شاء الله تستغل يا فضل أفنا رمينا طول عمرو تستغل إن شاء الله يكتب ويبو وان دي نا وان دي أوي بنا أور already أور أبا وان دي إن شاء الله دخبا زي كنو مستيك ورنا إن شاء الله جزاكم الله السلام عليكم وعليكم السلام ورحمة الله وبركاته الله رب العالمين أفنا را وبارے شندور تلاوت قرآن ای محنت تعالی قبول اور منظور فرماو کا زباب چستا خوریا زائرہ شمای دیرا دعا خوریا اللہ رب العالمین زنو اللہ پویتر کلام خان صحیح شندور خوری تلاوت خورارے شہز خوری دین آسان خوری دین منورز عشاء ای عشاء تز اللہ زنو پورون فرمائن اور اللہ رب العالمین ای قرآن اور ہدایت اور فسن اللہ شب شمای راخوین اللہ زنو پوری پورن شفا دان فرمائن ایبان اللہ حیات اور مدی زن اللہ برکات دان فرمائیں علم اور مدی عمل اور مدی اللہ زن برکات دان فرمائیں اشکر شما نے دوشک امی شب شما افنا رہی خودا تا خوئی زی افنا را زی بار بار مستیک ہو امی اکتت امی بیروخ توی نا کینتو امی کن زنیش شو امی افنا را رے منی عبدار خوری زی افنا را امی زی لخن شکائی مو یعنی اخزون تیجر ایشا بے تنی زانون زی کی لخن افنا کن student or kun jagat mistake kor ende kila khan buzani to ei ei je zekta amu khoimu ki okta ta apna follow korba okta follow korar chesta korba ba apna jokhon ami ekta jagat khoya dimu to apni shunba balailla shunba ar bar thara ura kori phora arambho korba na phorar chance apni paiba phorar chance apni paiba je ami jokhon shesh hoy ami khoi je ekhon apni tilawat koroka তো ফোরা চান্স পাইবা ইনশাআল্লাহ সম্মানিত দর্শক আমরা ছোট একটা বিরতিতে যাওয়া লাগে ইনশাআল্লাহ বিরতিতে আবার আপনাদের সবক শুনবো আমরা সাথেই থাকবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু شمانی تو دین تیوی داشتک پایم بودنر الحمدلله برو دل فور عبر افنا خدمت حضیر ویسی افنا را دخرا قاری القرآن ابن از که امرا جز عمر سوره عباسه دیتیو خون رو ارتد بارو نمبر آیت تکی نیا اون تریش نمبر آیت پرزنت امرا پرکتیس خورا امرا انشاءالله اخون شوشو زی مگی افنا را کولور دیگه امرا شد ایمورتی خیاس ہوین السلام علیکم ورحمت الله وعلیکم السلام ورحمت الله وبرکاته بلا سنی حضور جی الحمدلله افنا را بلا سن الحمدلله دعا ور بوزور انشاءالله صبح شون ایلو کا اعوذ بالله من الشیطان الرجیم بسم الله الرحمن الرحيم فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفره من أي شيء خلقه إنسان زي شبدا إنسان ناني إنسان إنسان شبدا زي তো এখানে কইল ইনসান শব্দ অনেক জায়গাত কোরআন শরীফের মধ্যে পাইবা এটার মধ্যে দুইটা জিনিস সব সময় থাকবো ইনসান শব্দের মধ্যে কিতা নুন সাকিন রে ইখফা আর সিন আলিফ জবর সা এক আলিফ লম্বা কুতিল আল ইনসানু ওমলা খান কুতিল আল ইনসানু মা আকফারা جی من اي شيء خلقه من
muttifah khalaqahu faqaddarah summa sabila yassarah summa amatahu faqbarah summa iza sya'ansarah kalla lamma yaqdi ma amarah falyanzuril insanu ila tu'amih anna sababna lima'a safa ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا جي ما شاء الله انه بيتر ويسي ما شاء الله আরো সুন্দর করে ম্যাচ করবা তো দেখবা আরো সুন্দর হইব ইনশাআল্লাহ ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কোরআনের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাউকা আল্লাহর পবিত্র কালাম আরো সহি আরো সুন্দর করে তিলাওয়াত করা আল্লাহ তৌফিক দান ফরমাউকা আল্লাহ সহজ করে দেওকা আসান করে দেওকা আমিন ইয়া রাব্বুল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বালা নিজুর জি আলহামদুলিল্লাহ আপনার ভালো আছেন আলহামদুলিল্লাহ জি ইনশাআল্লাহ সবক শুনাই লোকা ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ফামান শাআ যাকারা ফী সুহুফিন মুকাররামা মারফুআতিন মুতাহহারা بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفر من أي شيء خلق من نطفة من لطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره كلا لما يقض ما ثم يقلى لما يقضي ما أمره أبار أخان خوكا كلا لما يقضي ما أمره فلينظر الإنسان إلى طعامه زي إن دي এটা মি লম্বই বনি এখানে স্টপ করলে খিতা খিতা জিনিস ওর ওখানে একটু দেখি লিবা বুঝলে নি এখানে ওর মাঝে ও যে মাদ দেখরা উফরে দি একটা যে মানে যদি আপনি কন্টিনিউ করেন এই সময় এই যে ছোটো মদ ও হকটা মাধ্যমে মন ফাঁসি লইব বুঝছেন নি আর এখানে স্টপ করলে রুল অনুযায়ী খিতা ওর খাড়াজের খিতে হয়ে যায় স্টপ করলে না এটা অলরেডি হা আছে তা হইলে হা হইল নে আর খাড়া জের খিতা হয় জবর জের ফেস খাড়া জের একটা উল্টা ফেস এগুলা জজম হয়ে যায় আর খাড়া জবর যেটা খাড়া জবর অখটা থাকে বুঝছেন নি উল্টা ফেসও জজম হয়ে যায় মেহ হ্যাঁ যজম যখন ওই জীব তখন আপনি মানে মনে করুকা হার উপরে যজম থইলে আপনি কিলান ফোড়বা মিম মা না জের মিমন নিছে জের
Mimon is a zer nini. Mim ha zer. Mim ha zer kitoi. Mim ha zer ma. Mi. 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 I can lombo iboni. Dina. Lombo or kitchunai. Lomba zohon oi mani kunjumoibo. Zohon afnar lastor letter or agol letter madol letter taki. তো ইকানো তো মাদর লেটার না মানে লাস্টর লেটার হইল কোনটা হা আর এর আগর লেটার হইল মিম ও জায়গা যখন মাদর লেটার থাকবো ওয়াও মাদ্দা থাকবো ইয়া মাদ্দা থাকবো আপনার আলিফ মাদ্দা থাকবো ও সময় গিয়া মাদ্দা আরিজ হয় ও সময় গিয়া এন্ডে দিলাম বাহরণ বা ও যে দুই জবরের উপরে আমরা স্ট্যান্ড করলে এক জবর যাইব কি এখানে ঠান্ডা ফরমু ইকানো শুধু খারাজ একটা যজম হইজিব আর আমরা পাআ মিহ অমলান হইব তো এই এই জায়গাতে এক্সপ্লেন কিউ লাগি করলাম উপর উপর দিয়ে যে মদা সিটা যে বাদ দিয়ে পড়তাম না যে উপরর মদ জেনে উপরর মদ এটা দুইটা অবস্থার লাগি ইখানে দেব হইছে বুঝছেন নি জি একটা হইল কি স্টপর অবস্থায় আর ইখানে তো আপনি দেখরা রানি আয়াতর ইখানে লামালিফ আছে না নি উপরে জি জি এটার মানে কিটা যে আপনি ইখানে যদি স্টপ আয়াত আছে আপনি যদি সাইন আপনি কেন স্টপও করতে পারবা আর এই একটা আপনি যদি সাইন কন্টিনিউও করতে পারবা যেহেতু লামালি ফুফরি আছে না নি এর লাগি আপনি ই আয়াত স্টপ না করলে হইব আপনি কন্টিনিউ যদি শ্বাস থাকে আপনি কন্টিনিউ করতে পারবা তো কন্টিনিউ করার ক্ষেত্রে কি তো হইব হার নিচে তো খাড়া জের নাই নি খাড়া জের অর্থাৎ একটা ইয়া মাদ্দা আর মদর লেটারের পরে আপনার হামজা আইছে ও যে আন্না ও যে আয়াতর পরে হামজা আইছে না নি তো ও কারণে একটা মধ্যে মুনফাসিলর একটা চিহ্ন উফরে দেওয়া হয়েছে একটা কন্টিনিউ করার বেলায় একটা ব্যবহার হইব বুঝছেন নি আর আপনি যদি কন্টিনিউ করেন না তাহলে একটা আপনার প্রযোজ্য হইত নাই একটা আর আপনার লাগতো নাই তো দুইও লাখান এখানে দেওয়া হয় বুঝছেন দুইও লাখান দেওয়া হয় কেউ যদি কন্টিনিউ করে তাই হে কিলান ফরতো আর কেউ যদি স্টপ করে তাহলে কিলান ফরতো দুইও লাখান দেওয়া হয় আর লাগে এখন কন্টিনিউ করলে ওকে লাগি এখানে তসদিদ কিয় লাগি যে ও যে আগে হনো বুঝাইছিলাম যে কন্টিনিউ করারটাও এখানে দেওয়া থাকে বুঝছেন নি তো এখানে কন্টিনিউ কিয় লাগে হললে কিতা হইল না হাব্বা ওখানোর উপরে কন্টিনিউ করলে থানবিনোর পরে কিতা আইছে ওয়াও আইছে ওয়াও আইছে তো আমরা ফরজে নামে ইয়ান মু ইয়ান নুন মিম ওয়াও তো এগুলা আইলে কিতা করন থানবিন দে নেক্সট লেটার ওয়াও হোক নুন হোক মিম হোক এগুলার মধ্যে নিয়া ডুকাই লাইন তো ও যেন ইখানো যদি হাব্বান হাব্বা কইয়া আপনি স্টপ করেন না তইলে গিয়া ইদগাম হইব ইদগাম গুন্নার সহিত এর লাগি ও যে ওয়াওর উপরে তসদিদ থাকে জি আর স্টপ হইলে হাব্বা জি তো ওখানে দুইও জাতি দেওয়া থাকে কন্টিনিউ বেলা হো যে হনো জেলাখান ও মাদর আয়াত মাদর চিহ্ন ছোট মাদর চিহ্ন কিয় লাগি তো এটা আমি এক্সপ্লেইন করলাম যে অনেকে ও যে একটু কনফিউজ হয়ে যায় ও কনফিউজটা সবে বুঝবার লাগে এখানে এটা তো শুধু আজকে আমরা লেসনের বেলা প্রযোজ্য নয় আস্তাটা কোরআনের মধ্যে ওমলা খান রুল জহল ও সমান জিনিস থাকবো তখন আপনারা বুঝতে একটু সহজ হইব অনেক সময় আছে যে না আমরা একটু মানে কনফিউজিং লাগে যে একটা কিতা করতাম তখন এই রুলসগুলো যদি আপনারা বুঝোন তাহলে কি আপনার সমস্ত কোরআনের মধ্যে ওমলান জিনিস হল ফাইবা আয়াতর আগে বাদে ওমলা খান ফাইবা
এর লাগি এই এই জিনিসগুলা একটু তফসিল সহিত মানে একটু ওয়াজাহাত সহিত আপনারা এগুলো এক্সপ্লেন করলাম, ঠিক আছে? ইনশাআল্লাহ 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 আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর মেহনত আপনার তিলাওয়াত অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, যে অক্ষর উচ্চারণ লম্বা বাড়তি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরও সহি আরও সুন্দর করে তিলাওয়াত করার তৌফিক দান ফরমায়েন, সহজ করে দেন, আসান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআন নূর দিয়া অন্তরে মুনাবর করিয়া দেন, ফ্যামিলি সবাই যেন আল্লাহ নেককার দিনদার পরহেজগার বানাইয়া দেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। في صحف مقرمة مرفوعة مطهرة مرفوعة مطهرة بأيدي سفرة كرام برمة كرام ميم دويزر دويزر ميم ونسي মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর তিলাওয়াত করছেন। আসসালামু আলাইকুম। জয় হরে জানি হুজুর, আপনারও কষ্ট করা আর আমরারও আল্লাহ সহি শুদ্ধ করে গোবার প্রতীক দিতে আপনারারও প্রতীক দিতে। আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কোরআনুল কারীমের মেহনত আল্লাহ কবুলা মঞ্জুর ফরমাউকা। যারা এই কোরআনের পিছনে মেহনত করা আল্লাহ সবার এই মেহনত আল্লাহ কবুল মঞ্জুর ফরমাউকা, আল্লাহ সবাই রে আজর আদিম নসিব ফরমাউকা। আর সবচেয়ে বড় দোয়া আমরা করতাম সব সময় যে আল্লাহ আল্লাহ এই কোরআন রে আমরার লাগি নাজাত ও এখন জরিয়া আল্লাহ আপনি বানাই লাও, ইয়া আল্লাহ এই কোরআন রে আমরার অন্ধকার খবরের সঙ্গে সাথে খান আমরা আল্লাহ আপনি বানাইয়া দিলাইও, ইয়া আল্লাহ খাল কিয়ামতের ময়দানও যখন সব সাইরে ভাই দৌড়া দৌড়ি করবা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সব ভাই ভাইয়ের কাছ থেকে, মা বাবার কাছ থেকে, স্ত্রী স্বামীর কাছ থেকে, স্বামী স্ত্রীর কাছ থেকে ভাগবা, খেউ খেউরে জানতে চাইতা নাই, খেউ খেউ প্রবলেম দেখিয়া খেউ কিচ্ছু করতে চাইতা নাই, এখানে এদিন সবার নিজর জান নিয়া পেরেশানি থাকবা, নিজর অবস্থা নিয়া নিজর কিত হইব, নিজর পরিণতি কিত হইব, সেই দিন আল্লাহ যেন আমরার সবার লাগি এই কোরআন যেই কোরআনের পিছনে আমরা মেহনত করলাম আল্লাহ যেন এই কোরআন রে আমরার লাগি সিফারিশ কারখান বানাইলাই, কোরআন যদি আমরার লাগি সিফারিশ করে তখন আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর কালামর এই সিফারিশ ফাটাইতে না, এখানে কিয়ামতের দিন কিন্তু খেয়ে সিফারিশ করার কোনো অবস্থা থাকতো নাই, কোনো অবস্থা থাকতো নাই, একমাত্র আল্লাহ যারে সিফারিশ করার অনুমতি দিবা।
আর এই কোরআন আল্লাহ কিয়ামতের দিন এই কোরআনের স্পেশাল সিফারিশ করবার লাগি অনুমতি দিবা। হ্যাঁ, যারা কোরআনের সম্মান দেখাইবা, কোরআনের সাথে মোহাব্বত করবা দুনিয়ায়, খাল কিয়ামতের ময়দানও এই কোরআনে তানোর লাগি সিফারিশ করবা আল্লাহর কাছে। আল্লাহ আল্লাহ, এই বান্দা এই বান্দে দুনিয়ার মাঝে আমার আমার প্রতি বড় মায়া দেখাইত, আমার আমার তিলাওয়াত করত, আমার লাগি জান দেলাইত। আল্লাহ আজকে আপনার এই বান্দা অথবা এই বান্দিরে আল্লাহ আপনি দয়া খান করে মাফ খান করে দিলাউকা সুবহানাল্লাহ। আল্লাহ এই সিফারিশ আল্লাহ কবুল করবা, কোরআনে সিফারিশ করে করে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিব সুবহানাল্লাহ। আল্লাহ এই পাওয়ার দিবা কোরআনে সুবহানাল্লাহ। আর খেনে না দিবা এই কোরআন কিতা আল্লাহর কালাম সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমরা দোয়া করি, দোয়া করি আল্লাহ যেন এই কোরআন রে আমরা সবার সঙ্গে সাথে দুনিয়ারও বানাই, কবরও বানাই, আর আখিরাতেরও বানাই। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা নেক্সট কলার দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন? আলহামদুলিল্লাহ হুজুর, আপনি প্লিজ দোয়া করেন আমার জন্য। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সুবহ শুনাইলো কেন ইনশাআল্লাহ? ওখানো একটা জিনিস বুঝো গা, ওখানে একটা জিনিস বুঝাও গা। আমি ও যে আগর খোলার রে আগর খোলার এর আগর যে খোল করছিলাম তার জিনিসটা বুঝাইছিলাম যে আমরা ও যে চিহ্নগুলা থাকে না নি, একটা আমরা রে স্টপর বেলায় একটা থাকে আর ক্যারিয়নের বেলায় একটা থাকে। তো এখানে যে মুতাহারাতিন তার নিচে দুই জের, এরপরে ছোট একটা মিম দেখরা না নি, ছোট মিমে আপনি একটা কনফিউজ হয়ে যায় না নি। তো এই ছোট মিম দেওয়া হয়েছে যদি আপনি কন্টিনিউ করেন তখন এই মিমটা বর্তাইব, তখন এই মিম আপনার এটা বুঝবা। ইনো কিতা ওর যে থার নিচে কিতা থানউইন না নি, তানউিনের ফলে যদি আপনি কন্টিনিউ করেন মনে করিল ই আয়াত কেন নাই, কেনে আয়াতের ফলে লামালাইফ আছে, তো আপনি কন্টিনিউ করতে চাইলে আপনি কর্তা ফাররা, তখন আপনি মনে করুক ই আয়াত নাই, ন আয়াত চিহ্ন কেন নাই না নি, তখন থানউিনের ফরের অক্ষর কিতা আইসে বা। আর মনে আছে নুন সাকিন আর থানউিনের আমরা রুল পড়ছিলাম যে নুন সাকিন আর থানউিনের ইখলাব কোন সময় হইব যখন নুন সাকিন আর থানউিনের ফরে বা আর এক লেটারও আর কোনো লেটার নাই, খালি বা ইলে ইখলাব হইব আর কোনো লেটার ইখলাব নাই। তখন এই এমত অবস্থায় যে কন্টিনিউ করার অবস্থায় কিন্তু আপনি ও যে থান নিচে থানউিন আছে এই থানউিন নুন সাউন্ডে আপনি এই ছোটো মিমে পরিণত করবা আর গুণনা করে ফোরবা বুঝছেন নি। আর যদি আপনি স্টপ হয়ে যান তখন আপনার এই রুল আর বর্তাই তো নাই, আপনার শুধু তখন আপনার ওয়াকফর রুল আইব যেনে গুল তার উপরে স্টপ করলে কিতা হয় হা হয়ে যায়, আর দুই জের কিতা হয় যজম হয়ে যায়, জবর জের ফেস খাড়া জের উল্টা ফেস দুই জের, শুধু যে দুই জবরের বেলায় ডিফারেন্ট আর বাকি সব হরেকা কিতা হয়ে যায় যজম হয়ে যায়, তখন আপনি এই থা হা হয়ে গেল আর যজম হয়ে গেল তো কিতা হইল রা হা জবর রাহ মুতাহ হা রাহ ওইব গিয়ে আপনার স্টপ করার ক্ষেত্রে অমলাহান ফোড়া। আর যদি কন্টিনিউ করেন তখন আপনি ইকলাব করবা মুতাহারাতিম বিআইদি অমলাহান। এখন বুঝাইছি নি স্টপ করা আর কন্টিনিউ করা, ঠিক আছে? মারফু ফু লম্বা মারফু আতিম মুতাহারা বিআইদি সাফারা, বি বি যে বি শর্ট রাখবা, বি শর্ট রাখবা বিআইদি সাফারা,
بأيدي سفرة كرات كرات برة كرا رافرة أكر كده ميم نايني তো ও ও এখন আর বার ইখলা বার নানি মিমন নিছে তানউইন তানউইনের ফর রকর কি তার বা বা বুঝিনি তো এগেইন এটা কি তা কিরতিম না থা নাই তো কির জি মিম মিম তো মিমরে বা কইতাম না বা লগে যে করতাম নানি বদলাইতাম নানি না আপনি বদলাইতা কি তা মিম বদলাইন না থানউইন বদলাইন জয় থানউইন বদলাইন মিম মিম দুইজের কিতা হয় সাউন্ড মিন মিন তো মি ই আর এন থাকে এন্ড ও যে এন নুন সাউন্ড ও নুন সাউন্ড আমরা বদলাইমু মিন টা কি হইব মিম মিম আর উল্লাস হইতইব কির মিম কির মিম বারারা Thank you. Abar khuitam. Bismillahirrahmanirrahim. Kiro mim barara kutilal insanu ma akufara min ayyi shay'in khalaqa shay'in স্পষ্ট করবা মানে ইন ইমনন কইবা না খনে তানউইনর পরে খা ইচ্ছে ইজহারুল লেটার মিন আইয়ি শাইইন খালাকা মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন মিন নুতফা ইগান তা আছে নুনফা নুতফা নুতফা জি নুতফা খালাক খালাকা خَلَقَهُ فَقَدَّرَهُ আপনার আপনার একটা লাগতো নাই তো এটা কন্টিনিউ করলে মধ্যে মুনফাসিল হয়ে যাব এখানে খাড়া যে রইল কি মদর লেটার নাইনি ইয়া মাদ্দা তা আর এর পরে যদি আয়াত মনে করেনি কেন নাই তখন হামজা ইয়ুন নানি হামজা নেক্সট ওয়ার্ড আইছে এর লাগি কেন মধ্যে মুনফাসিল তো আপনি যদি কন্টিনিউ করেন না মধ্যে মুনফাসিল হইতো নাই ওকে থ্যাংক ইউ বিসমিল্লাহির রহমানির রহিম আন্না সাবাবনাল মা সাবা সাবা সুম্মা শাক্কাকনাল অর্দা শাক্ক
فأمبتنا فأم فأم زلان خو إسلاتيكا سي نون ساكن دفر باعي سي أو أجين عمرا فأمبتنا جي ٹھیک ہے فأنبتنا فيها حبا وعنبا وقضبا ٹھیک ہے ماشاء اللہ جزاکم اللہ رب العالمین اپنا یہ سندر تلاوت قرآن اور یہ سندر محنت اللہ قبول منظور فرماؤ کا فامل شعبہ اللہ نے کا دیندار بناؤ کا اللہ پبیتر کلام صحیح سندر خوری تلاوت خرار اللہ شوز خوری دو کا آسان خوری دو کا آمین یا رب العالمین شما درشک امرا سٹو اور اکٹو بیروتی زوال اگر انشاءاللہ بیروتی کے یابر افنر سبک شنو امرا شادی تخبہ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ شما نیتو دین ٹی وی درشک مہم بندن الحمدللہ بیروتی فورا بار افنا خدمت حاضر ہوئی سی افنا دیکھ رہا قاری القرآن ایبن اس کمرا جز عمر سورہ عبسر 12 نمبر آیت تک نیا 29 نمبر آیت فرزن تو پریکٹس خور رہا الحمدللہ امرا بیروتی نے آگے زینشتہ ایکسپلین خور رہا زی ایک تو شما ہی نیا এক্সপ্লেন করছি আপনারা অনেক সময় কি দা কোরআনের মধ্যে যে আমরার আয়াতর আগে পরে আয়াতর উপরে এগুলো দিয়ে অনেক সময় একটু আমরা কনফিউজিং লাগে, তো এই জিনিসগুলা বুঝলে কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। যে আপনি এক জায়গায় যদি বুঝিলেন সমস্ত কোরআনও এই সমান জিনিসটা এই রুলসটা বর্তাইব। আর এক জিনিস মনে রাখবো, আমি আগেও কইছি যে যখন একজনরে আমি মানে বুঝাইমু কইমু এটা শুধু যেহেতু তাইন কল করছেন তানোর সাথে আলাপ করলাম, কিন্তু এই জিনিসটা কিন্তু শুধু তানোর লাগি নাই, সবার উদ্দেশ্যে কিন্তু হয়। সবাই খেয়াল করবা যে তান যদি এই জিনিসটা বুঝেন ঠিকটা তানোর যে লাগান দরকার, আপনারও দরকার, আপনারও দরকার, আপনারও দরকার, সবার এই জিনিসটা দরকার। কেনে আমরা সবাই কোরআন ও রুজ এগুলো শিখতাম, কোরআন কিলাখান সহি সুন্দর করে তিলাওয়াত করেন একটা শিখতাম, এর লাগিও তো আমরা এই ক্লাসও জয়েন হয়েছি। তো এই জিনিসটা খেয়াল রাখবা ইনশাআল্লাহ। আমরা এখন সরাসরি আপনার কলর দিকে যাই কি দেখি আমরা সাথে এই মুহূর্তে খেয়ে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। জি সমানের কলার আসসালামু আলাইকুম। আমি আসলে বিরতির পর একটু কথা কইছিলাম যাতে করে ইমুল্লা খান যে একটা কল যাতে আমরা ড্রপ করি না, কিন্তু দেখা যায় তারপরেও আমরা এই কলটা ড্রপ করা লাগে। আমরা এর পরের লাইনও দেখি খেয়াস হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইজ দিস নুসরাত? নো, ইটস হাজরা। হাজরা, মাশাআল্লাহ। হাউ আর ইউ হাজরা? আই এম গুড আলহামদুলিল্লাহ। হাউ আর ইউ? আলহামদুলিল্লাহ গুড মাশাআল্লাহ। সো দ্য রিজন আই ডিডন্ট রিকগনাইজ ইওর ভয়েস ইজ দ্যাট বিকজ ইউ ডোন্ট কল অফটেন, দ্যাটস ওয়াই। ওকে হাজরা, It's going to be three of us reading. Three of you? Yeah. Okay. Okay, you start first, inshallah. Okay. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Faman sha'a zakara fi suhufin mukarrama. مرفوعة متحرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفر من أي شيء خلق. Okay, هاجرة هاجرة شيء تنوين after تنوين which letter is appearing? أخا. Okay, and you know after Nun Sakin or Tanween appears any of the throat letters, then how are you going to pronounce the Nun Sakin or the Tanween? Without Ikhfa. Without Ikhfa, meaning with Izhar, with clarity. Okay, so it's not going to be Shay'in, it's going to be Ay Shay'in Khalaqa. Ay Shay'in Khalaqa. Good. Min Nutfa Khalaqahu
خلقه فقدر ثم السبيل يسر. Okay, the la, la, the la, sabi, la. Cut it short, okay? Go to the yasara quicker than what you have done. ثُمَّ السَّبِيلَ يَسَّرَ. ثُمَّ السَّبِيلَ يَسَّرَ. Good. ثُمَّ عَمَاتَهُ فَأَقْبَرَ ثُمَّ إِذَا شَاءَ أَنْشَرَ. Okay, kalla, then mim has a shadda, okay? So that is known as mim mushaddad, right? So what do we have to do on mim mushaddad and nun mushaddad? You do ghunna. Right, and do you know the name of the ghunna? Wajib ghunna. Wajib ghunna or akmal ghunna, any name would do. Okay, so then you say lam. That's your mim mushaddad ghunna. Then you stretch one a little long due to the alif madda ma. So two things you need to remember there. Kalla lamma yaqdi ma amara. Kalla lamma yaqdi ma amara. Falyanzuril insanu ila ta'ami. Ana sab. Nun mushaddad, nun mushaddad. Anna sababna al-ma'a sabba, thumma shaqaqna al-ardu shaqqa. Arda, dad has a fatha, a zubar. Arda shaqqa, fa'ambatna fiha. Fa'ambatna, na, one alif long, alif madda there. Fa'ambatna fiha habba. MashaAllah. That was very good, Hajra. Nice to hear from you. MashaAllah. Jazakumullah. Who's next? Assalamualaikum. Wa alaikum assalam wa rahmatullah. Is this Amina? Yeah. MashaAllah. How are you, Amina? I'm good, alhamdulillah. How are you, sir? Alhamdulillah. Good, mashaAllah. Okay, let's see yourself, inshaAllah. Okay. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Faman shaa dhakara fi suhufin mukarrama. Marfu'atin mutahhara. بأيدي سفرة كرام برغة قتل الإنسان ما أكفر من أي شيء خلقه من نطفة خلقه فقدر ثم السبيل يسر ثم أماته فأقبر ثم إذا شاء أنشر كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقدبا. ما شاء الله. That was very good. Well done, Amina. Assalamualaikum. Wa alaikum assalam wa rahmatullah. Allah bless you, mashallah. Who's next? Assalamualaikum. Wa alaikum assalam wa rahmatullah. Mashallah. Bala sun of nara? Bala si. Bala dia ki forte para shuja dua khurba. Inshallah. Inshallah. Bala na so sma di se de ki Allah de khaira. Allah. Mashallah. Aaj na afna obushui মানে চেষ্টা করিয়া যাও কা ইনশাআল্লাহ এখন যে বৃদ্ধ বয়সের মধ্যে তো অনেক আপনারাও চেষ্টা করিয়া যাও কা যতটুক পারেন অতটুক ঠিক আছে এখানে আপনার বেলা আপনারা জানো হুজুর হেন বালা আছেন তো জি হ্যাঁ বালা আছেন আল্লাহ আর সাবিল নামে ইসলাম যে মসজিদ আবু বকর জি জি
আচ্ছা আপনারাও যে খালকে খালকে তাইন আপিলও শরীর কইবা ফোন করে লিবা ইনশাল্লাহ আর নাইলে অন্য আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে আপনারা দেখবা ও যে আমি আল্লাহ দিলে কোনো নাম যে দিছিলাম হুজুর এটা দিলাইছি শেষ হয়ে গেছে আরো বছর আগে আর না দোয়ার এমনি কিছু দোয়ার রিকোয়েস্ট করতে কি দোয়া খান করতে করি কমছে না বাচ্চা গুলো হয়েছে আমার হসপিটালে বদলে আল্লাহ শিফা দিত ইনশাআল্লাহ আর দোয়ার সবসময় মানুষ কি বেমার বলে করতা স্বাভাবিক তো ও আল্লাহর কাছে যেখান খোড়া ওখানে একবারে রাইট খোড়া খের আমরার একমাত্র জায়গা কোন খান আল্লাহর গেস আল্লাহর গেস ছাড়া তো আমরা কোনো ফানা নাই আমরা আল্লাহ ছাড়া তো আমরা কোনো উপায় নাই আর এটা সমাধান আপনার বাচ্চার সুস্থতা আমরা রিজিক আমরা সাহায্য সব কিছু তো আল্লাহর কাছে আল্লাহর কাছে তো আমরা আল্লাহরে হইতে থাকব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ উত্তম ফয়সালা দিবেন আল্লাহ কিছু তার মেয়ে হলো জি জি আরে নাতি হইছে না আল্লাহ দিলে ইয়া আল্লাহ আল্লাহ তুমি শিফান কামিলান আজলা দান ফরমা ইনশাআল্লাহ আমরা দোয়া করব ইনশাআল্লাহ জি শুনাইলো কা আচ্ছা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ফামান শাআ যাকারা في صحف آيات مطهرة بأيدي سفرة كرام برادة قتل الإنسان قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره تارتاري كانوا اندي دي لامبويتو نا شيشه دي لامبويتو نا ثم السبيل يسرا ثم أماته فأقبره ثم إذا شاء أنشره جي كلا لما يقدر ما أمره كلا لما يقضي ما أمره هل ينظر الإنسان إلى طعامي أن صببنا الماء صبا أن صببنا الماء صبا أنا سببنا الماء صبا ثم شققنا الأرض شقا إكانو إخي خالي بلان باخور مو أوزي دوي زبر رفر أمرا ثاملي إخ زبر زي بوغي أري خالي بتاننا فرمو أرد شقا جي فأنبتنا فيها حبا অনেক সুন্দর করছেন জাজাকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনারা সবার এই মেহনত কোরআনের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাউকা এই বৃদ্ধ অবস্থায় অনেক অসুস্থতা নিয়া অনেক উজর মাজুরিয়ত মানুষ বয়স হইলে অনেক উজর হয়ে যায় জেলাখান আমরা
জিব্বারে আমরা ঘুরাইয়া জাগাত নিয়ে মখরজর হইতাম। ইমুল্লা খান এই শক্তি অনেক সময় থাকে না, অনেক সময় আপনার দাঁতের সমস্যার কারণে যে মাখারিজগুলো ইমুল্লা খান উচ্চারণ হয় না। তো এইগুলা আল্লাহ এই অবস্থাটা দিছেন, আল্লাহ নিশ্চয়ই একটা দেখরা। তো ওজোরের বেলা এগুলা সমস্যা নাই, বিশেষ করে যারা বৃদ্ধ আছেন বা খেউর কোনো মুখের মধ্যে আল্লাহ বেমার দিছেন, তো একটা ওই লগি ওজোর, ওজোরের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনার পরিপূর্ণ আল্লাহ আজার দিবা, মেহনত করতে থাকবা। আর খাস করে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলের জন্য আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান ফরমায়, আল্লাহ যেন বালায়ের মোয়ামলা ফরমায়, আল্লাহ যে একটা বালা মনে করেন। অনেক সময় আসে, অনেক সময় আসে আমরা একটা জিনিস আল্লাহর কাছে চাই কিন্তু আমরা দেখি যে না এই জিনিসটা আমার লাগে বালা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে মনে করেন আল্লাহ আল্লাহ মানে জানেন যে আমরা যে একটা মনে করলাম বালা একটা বালা নাই, তো আল্লাহ যে একটা বালা মনে করেন আল্লাহ ওটা দিন। দোয়া না নেই, দোয়া হাদিসের মধ্যে আইসে যে খের দোয়া, আমরা যখন আল্লাহর কাছে চাই আমরা হয়তো বা কোনো এক জিনিস চাইলাম একটা পাইলাম না, একটার মানে কি আল্লাহ এই কবুল হইছে না, না আল্লাহর কাছে খালিস নিয়তে আমরা যখন চাইমো এই দোয়াটা আল্লাহ কবুল করেন। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আছে যে আল্লাহ এই জিনিসটা আমরা এখন দেন না, এখানে এখন দেওয়ারটা কি কিছুদিন পরে দিলে একটা আমার লাগি বেটার হইব, আমি জানি না, আমি মনে করলাম যে আমার এখনই দরকার, কিন্তু আল্লাহ জানরা যে আপনার একটা এখন হয়ে গেলে হয়তো আপনার আরও কোনো খারাপ একটা কিছু হইব, তো আল্লাহ একটু পরে দিন। আর কোনো কোনো জিনিস আছে যে দোয়ার যে আল্লাহ আপনার একটা দিন না, আল্লাহ আপনি যে একটা চাহিদা একটা থেকে আরও গুরুত্বপূর্ণ একটা জিনিস একটা কিন্তু আপনার খুব দরকার, কিন্তু আপনার একটা খেয়াল আন না, আপনি ভবিষ্যৎ জানেন না, আমি ভবিষ্যৎ জানি না, কিন্তু আল্লাহ ভবিষ্যৎ জানেন। তো আল্লাহ দেখরা জানে আপনার অন্য একটা জিনিস আপনার হকটার দরকার, তো আপনার এই দোয়ারে ইকানো না নিয়ে আল্লাহ অন্যখানে কবুল করলেন, সুবহানাল্লাহ। তো কিন্তু সব দোয়া আল্লাহ কবুল করেন, সব দোয়া আল্লাহ কবুল করেন। আর আমরা এর লাগি বেশি বেশি করে আল্লাহর কাছে সাইতে থাকতাম, সাইতে থাকতাম, সাইতে থাকতাম, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যে জিনিসটা আপনার আমার লাগি উত্তম হয় আল্লাহ একটার ফয়সলা করে দেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন হুজুর? আলহামদুলিল্লাহ। আপনার ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহান শুনাইলো কি ইনশাআল্লাহ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, بسم الله الرحمن الرحيم. فمن شاء ذكره في سقف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأكبره ثم إذا شاء أنصره كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض سقا فأنبتنا فيها حبا وعنبا মাশাআল্লাহ, খুব সুন্দর তিলাওয়াত করছেন। ও যে ফুল মাফ লেটার নেনি ওগুলা অনেক জায়গাত আলহামদুলিল্লাহ, ওর কিছু কিছু জায়গা দেখা যান একটু বাদ ফরি যান। তো ও যে রা ফুল মাউথ, এরপরে খ ফুল মাউথ, ক ফুল মাউথ, ও যে ওগুলা খ লা ক হু, খ লা এমটি মাউথ, আরবার ক ফুল মাউথ, খ লা ক হু ফাকাদ কফ again full mouth. To Omala Khan full mouth fa aq qaf a empty but qaf o jokhon jai mugi tokhon arbar full mutha kori uchcharon kormu o je min no no fa qalqala letter
তো ও কিছু জিনিস আছে এগুলাও এখন খুব খেয়াল রাখবা ইনশাল্লাহ অনেক সুন্দর তিলাওয়াত হইছে লম্বা বাড়তি এগুলোর মধ্যে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ লম্বা জায়গা আল্লাহ যেন যে সমস্যা আছে আল্লাহ আল্লাহর গায়েব থেকে সাহায্য ফরমাইন আল্লাহ যেন এই কোরআনের বরকতে আল্লাহ এই সমস্যাটারে দূর করে দিন আল্লাহ যেন ভালাই আর নেকির আর ভালাইয়ের ফয়সলা আল্লাহ করিয়ে দিন আল্লাহ যেন যত সব বেমার আজার আছে আল্লাহ হেফাজত ফরমান শিফা দেন এবং এই কোরআনের হিদায়তের উপরে যেন আল্লাহ সব সময় রাখেন ঘরের মধ্যে ফ্যামিলির মধ্যে আল্লাহ এই কোরআনের বারাকা দিয়া আল্লাহ যেন মাবরুক বানাই লেন আমিন ইয়া রাব্বুল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই গিয়ে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাশাআল্লাহ Maryam, how are you? Alhamdulillah, I'm doing well, and how are you? Okay, much better, alhamdulillah, after hearing you, mashallah. Okay, is your phone line okay today? I think so, inshallah. Okay, let's try it out, inshallah. Okay, inshallah ta'ala. A'udhu billahi minash shaytanir rajeem. بسم الله الرحمن الرحيم فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة قتل الإنسان ما أكثره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقدا صدق الله العظيم ما شاء الله بارك الله فيك مريم that was excellent recitation ما شاء الله and today your phone line was good as well ما شاء الله So we make dua that Allah subhanahu wa ta'ala makes you even better to recite the Holy Quran. May Allah bless you. May Allah shower His mercy and His blessing upon you and your family. And may Allah always, always keep you upon the guidance of the Quran. And may Allah subhanahu wa ta'ala grant you the knowledge of the Quran. And may Allah make this Quran a guidance and a hidayah for you and for us. Ameen ya Rabbal Alameen. MashaAllah. That was Maryam. Beautiful recitation as usual from Maryam. It is so soothing and it feels so lovely to hear the beautiful recitation of the Quran. SubhanAllah. And why not? Because it is the words of Allah Azza wa Jal. Our next caller, inshaAllah. Assalamu alaikum wa rahmatullah. وعليكم السلام ورحمة الله بلا سنة وزرعة جي الحمد لله أفتنا بلا سون الحمد لله وزر دعا حرة إن شاء الله إن شاء الله صبح شنا إليك إن شاء الله وزر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة
মুতাহহারা হারফে তশদীদ না নি দুইটা হা উচ্চারণ করা লাগবে নাইলে একটার উচ্চারণ বাদ যাইব কি মারফুয়াতিম মুতাহ মুতাহহারা জি ফি সুহুফিম মুকাররামা বিআইদি সাহারা কিরামিম বাররা قتل الإنسان ما أكثره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأكبره فأقبر قاف قلقللتا جوزر ثم أماته فأقبره ثم إذا شاء أنشره كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه আচ্ছা ইনসানু ইনসান শব্দ যেখানে উফাই বা কোরআনর দুইটা জিনিস একটা নুন সাকিন ইখফা ওইব যে ওইব আর সিনাল দি জোর সা একালিফ লাম্ব হইব না নি আর এন্ডে দি যখন আমরা এখানে স্টপ করমু ইলা তাআ মে তাড়াতাড়ি বুঝছেন নি এখানে যে খাড়া জেরটা জজম হয়ে গেছে তো মিম হাজের মে তাড়াতাড়ি فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقدبا ما شاء الله ما شاء الله كوبي شندر تلاوة حسن جزاكم الله السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله وبركاته আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কুরআনুল কারীমের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও কা ফ্যামিলি সবাই রে আল্লাহ নেককার দিনদার বানাও কা খাস করে আওলাদ খলে আল্লাহ এই কুরআন আর হিদায়াতের উপরে আল্লাহ রাখো কা এই কুরআনের সাথে মুহাব্বত করনে ওয়ালা কুরআনের সাথে গাঢ় একটা সম্পর্ক রাখনে ওয়ালা আল্লাহ বানাইয়া দেও কা আমিন ইয়া রাব্বুল আলামিন সম্মানিত দর্শকই আছেন আমরা লাস্ট কল আমরা আর কোন কল নিতাম না যেহেতু প্রোগ্রাম একবারে শেষের দিকে আইসে জানি প্রচুর বাইন বই বেড়ানো হলো আজকে থ্রু হইতে পারছি না তো আপনারা লাগে প্রতিদিনের ন্যায় আজকে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার এই মেহনতর বিনিময়ে ফ্যামিলি সবাই আল্লাহ নেককার দিনদার বানাইন আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাইন এই কোরআন যেন আল্লাহ পক্ষ শক্তি হিসাবে কবুল ফরমাইন আমিন ইয়া রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আগামী কারুল কোরআনের দর্শনের মধ্যে শরীক হইবা দেখা হইবা আমরা লাগে দোয়া করবা আমরা আপনার লাগে দোয়া করবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু